ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল সন্ধিস্মিতা ব্লগ। তো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, বাসো না আছো, যাই হোক আনন্দের সাথে একটুখানি তুতলে যাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছিলাম যে আমার একটা ভিডিওতে তোমরা একটু মোটামুটি আমাকে সাপোর্ট করেছো, তো তার জন্য খুবই থ্যাংক ইউ। সেই জন্য আমি আবারও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম এবং তোমরা যেটা রিকোয়েস্ট করছো সেটাই তোমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমি তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমরা সবাই আমাকে আবারও আগের ভিডিওর মতন সাপোর্ট করবে। তো চলে এসেছি এইটা ম্যাচবক্স দিয়ে স্নেজিং চ্যালেঞ্জ করতে বলেছিলে, প্রায় অনেকেই বলেছো, তার জন্যই আমি এইটাকেই আগে করবো বলে ভাবলাম। তো সেই জন্যই ভিডিওটা বেশি বড় করব না ভিডিওটা, কারণ অনেকে বলছে যে অনেক বড় বড় করে ভিডিও দিতে, কারণ অনেক বড় বড় করে ভিডিও দিতে গেলে আমার মানে এত নেট নেই, যার জন্য আমি বড় বড় করে ভিডিও দিতে পারি। তো যাই হোক, চলো আজকে শুরু করি স্নিজিং চ্যালেঞ্জ। আর 1 মিনিট তো ওভার হয়ে গেছে, আমি 2 মিনিট পর্যন্ত ওয়েট করছি, ততক্ষণ আমি তোমাদের সাথে একটু বক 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 করতেই পারি, তাই না? তো এটা যেটা এই মানে ম্যাচ বক্সে আমি এই রকম পেয়েছি, বাট আমি মানে কাঠের যেটা হয়, উডেনের হয়, ওটা আমি পাইনি। তো এইটা দিয়েই পেয়েছি, আমি এটা দিয়েই করব। আর ভালো লাগলে তো প্লিজ লাইক দিও, কমেন্ট দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদের কাছে এইটাই আশা করব। আর এটা হচ্ছে গিয়ে মানে আমি খুব এক্সাইটেড। আমি 3 মিনিট করব, ঠিক আছে? 3 মিনিটের আমি চ্যালেঞ্জ নিচ্ছি। কথা হয়েছে 40 হয়েছে, আরও একটুখানি করব। টিপের ডিজাইনটা রেখেছো কিরকম? এটা আমি শর্টস বানাচ্ছিলাম, যার জন্য এরকম করা হয়েছে। তো ঠিক আছে, 50 হয়েছে, বেশি দেরি করব না, কারণ আমার বুঝতেই পারছো আমি এই কারণের জন্য আমি বেশি বড় বড় ভিডিও দিতে পারছি না। তো চলো স্টার্ট করি। প্রচুর জোরে হচ্ছে হাঁচিটা। সর্দি বেরিয়েছে। 16, 17, 18, 20টা করবই, 19, 25টা হবে।
না 20 হয়েছে, 20 হয়েছে, শেষ, কমপ্লিট হবে না, হবে না, হবে না। চোখে কাজল ফাজল সব উঠে গেল। তো 3 মিনিটে 20টা কমপ্লিট করেছি। নাকটা জ্বালা হয়ে গেল। বারুদগুলো মানে গলে গেল, বুঝতে পারছি না, বারুদগুলো গলে গেছে। এই যে দেখো, জানি না এটা হয়তো করা ঠিক হলো কি হলো না, আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ, বারুদটা গলে গেছে, সেরকম নাকটাও জ্বালা করছে। তো যাই হোক, তোমাদের আমি কথা বলতে পারছি না। তো বাই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, বাই। এরকম মাথা ঘুরে যাচ্ছে। ভালো লাগলে আরো আমাকে অনেক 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 এরকম চ্যালেঞ্জ আমাকে দিয়ে আমি অ্যাকসেপ্ট করবো। টাটা।